ভালো আপনার না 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 হার্ড ডিস্ক কপি হলে খোলাইব খোলা বা একটা নর্মাল একটা পলির মধ্যে করে আসবে আর কি হার্ড ডিস্ক আর কি যেটা মধ্যে ভিডিও রেকর্ড হইব আমরা তো এখনো হার্ড ডিস্ক ইউজ করি বহির্বিশ্বে এই হার্ড ডিস্ক ইউজ করে না তারা ক্লাউডে নিয়ে যায় ক্লাউড সরাসরি অনলাইনে এগুলো সেভ হবে আইটি সেলদের বিডিতে প্রত্যেকটি প্রোডাক্ট বা সার্ভিস সম্পর্কে সঠিক ইনফরমেশন আমরা দিয়ে থাকি সাইটটা এই যে 16টা রেজা না না ফোন দিতে পাইবা বুঝো বেশি এর ওয়াইড ফোন দিতে বেশি আবার ওটাটা বুঝো আমি একটা তো আধার কার্ড এমআরটি বলতে লাস্টে কাদের লিখে দিবেন